ছিপ ফেলবে যাও আমার টাকাটা ফেটে গিয়েছে। হ্যালো আল্লাহ কেউ নাই আল্লাহ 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 আটকে গেছে। মুখে পড়েছে, দেখা যাক কি করে। এই যে দুটো দুটো শিকারি আমাদের, এই একটা শিকারি, এই একটা শিকারি খেয়ে গেছে, খেয়ে গেছে। দেখলে হুইলটা বেঁকে গেছে, দেখলে এই লাইটটা মারো, ভিডিওটা করো। মাছ আসছে, মাছ আসছে, এই তো মাছ আসছে। বিড়ালটা কেড়ে নিতে মার খাবি, বিড়ালটা কেড়ে নিতে মুখে ধরে নিতে নতুন ছোটগুলো দিয়ে দেবো, বুঝলে? ছোট ছোট লাগাবে, চিক চিক ভর্তি করে হলো আজকে। বিড়ালের চামড়া ছোট বড় দেবো। এই প্রথমে ছোট মাছ করবে না, নাই ঝাঁকটা এসছে প্রথমে ছোট মাছ দিয়ে দাও, দিয়ে দাও, মাছ দিয়ে দাও। মাছ দিয়ে কাজ আছে, ওকে দিচ্ছে বলেই মাছ লাগছে মনে হয়। দোয়া করছে, দোয়া করছে, বিড়ালটা দোয়া করছে। দেখো লড়লো না বলে ও লিল না। ফেলো চাচা, ফেলো।